হ্যালো গাইজ, আমি রীতা আর রীতা ডেইলি লাইফ পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাতে চলেছি একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। তো যেটা আমার যে চ্যানেলটা গত হয়ে গেছে সেই চ্যানেলেও এই রিকোয়েস্টটা ছিল, এবং আমি যে এই নতুন চ্যানেলটা খুলেছি এই চ্যানেলেও এই রিকোয়েস্টটা আছে। তো সেই জন্য ভাবলাম, অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এই ধরনের ভিডিওটা আমি যে বা যারা চাইছেন তাদের কাছে পৌঁছে দিই, কিন্তু একটু অসুবিধা থাকার জন্য ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। তো বন্ধুরা, আমি এই ভিডিওটা করার জন্য, আর এটা কি ভিডিও ছিল সেটা তোমাদের আগে বলে দিই। এটা একটা নেক ক্র্যাকিং চ্যালেঞ্জ বা নেক ক্র্যাকিং ভিডিও ছিল। তো এটা করার জন্য আমি একজন পার্টনারের খোঁজ করছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, কিন্তু ও একদমই রাজি হয়নি। তো তারপরে স্যালনে, যেখানে আর কি হেয়ার ম্যাসাজ বা এসব ম্যাসাজ করে বা ঘাড়ের ম্যাসাজ এসব করে, তো সেখানে আমি একটু খোঁজ করেছিলাম যাতে এরকম একজন পার্টনার পাওয়া যায়। কিন্তু কিছুদিন আগে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল। এরকম নেক ম্যাসাজ করার জন্য, নেক ক্র্যাকিং ম্যাসাজ করার জন্য একটা কোনো একজনের সত্যি সত্যি নেক ক্র্যাক হয়ে গেছে, মানে ঘাড়ের হাড় ভেঙে গেছে। তো এই দুর্ঘটনা ঘটার জন্য এখানে প্রায় এই ধরনের ম্যাসাজ বন্ধই হয়ে গেছে আমাদের এই অঞ্চলে। তো ভাবলাম যখন পেলামই না, তখন আমি নিজেই নিজের পার্টনার হয়ে যাই। তাই আমি চেষ্টা করব তোমাদের, আমি নিজেই যতটা পারি একটু এন্টারটেনমেন্ট করার জন্য। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবু তোমরা ম্যানেজ করে নিও। আমি চেষ্টা করছি তোমাদের আনন্দ দেওয়ার, তো তোমরা একটু এটাকে ম্যানেজ করে নিও। তো চলো তাহলে শুরু করা যাক ভিডিওটা। একদম সোজা মূল ভিডিওর দিকে যাচ্ছি, চলো কেমন। তো তোমরা আমার সঙ্গে থাকো। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে রাখি, আমার পুরনো বন্ধু যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা এই মুহূর্তে নতুন বন্ধু আছো তারাও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। তাহলে আমার সমস্ত ভিডিও সম্বন্ধিত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আর বেশি কথা নয়, এবার চলো সোজা মূল ভিডিওর দিকে যাই, কেমন। ভিডিও করার জন্য আমি প্রস্তুত, মানে নিজেই নিজের নেক ক্র্যাক করার জন্য আমি রেডি হয়ে গেছি। তো এই আমার হাত দেখতে পাচ্ছ। এবার একটা হাত আমি এখানে দিলাম, একটা হাত আমি এখানে দিলাম। তো এবার আমি ক্র্যাক করব। কিভাবে আমি জানি না কিভাবে হবে, তবে আমি চেষ্টা করছি, কেমন। চলো আর একবার দেখি চেষ্টা করে। বাবা গো, এদিকে তো হলো, এবার এদিকটা দেখি। নেক ক্র্যাকের বদলে সত্যি সত্যি ক্র্যাক হয়ে যাবে। বাপরে, সত্যি আমার ঘাড় ব্যথা হয়ে গেছে, পারছি না। তবে চেষ্টা করলাম। চলো আর একবার দেখিয়ে দিই। বাবা, ঘাড়টা ঠিক থাকলে হয়, বুঝতে পারছি না। আরও একবার চেষ্টা করে দেখাচ্ছি। আর এই নেক ক্র্যাক করতে গিয়ে মনে হচ্ছে আমি মা কালী হয়ে যাচ্ছি, প্রতিবারই জিভ বেরিয়ে যাচ্ছে। ঘাড় মোটামুটি ঠিক আছে। তো
বন্ধুরা, আমি চেষ্টা করলাম তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। জানি না তোমাদের কতটা ভালো লেগেছে, তবে যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিও বা এই ধরনের যদি আরও তোমরা ভিডিও পেতে চাও, তাহলে আমাকে নিচে কমেন্টস বক্সে জানাবে, এবং তোমাদের কমেন্টস পেলে আমি অনেক বেশি মোটিভেট হই বা ইন্সপায়ার হই। তো এই ধরনের ভিডিওর কথা আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর তোমাদের নিজেদের বন্ধু, ফ্যামিলি, তো আর যারা আছে তাদের মধ্যে একটু ভিডিওটা শেয়ার করে দিও, কারণ তোমরা যদি আমাকে এইভাবে সাপোর্ট না করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমার চলার পথটা কিছুতেই এগোবে না বন্ধুরা। তো প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর কমেন্টস বক্সে কমেন্টস করো, আর একটা লাইক দিয়ে দিও। এই লাইকটা পেলে না মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিও, লাইক, কেমন? তো চলো, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং নিজের শরীরের খেয়াল রেখো, আর চারপাশের দিকটাও একটু খেয়াল রেখো, কেমন? তো টাটা, বাই।